চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের কি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা আলু পটলের তরকারি, আম দিয়ে ডাল, আর হাঁসের ডিমের চচ্চড়ি, আর এখানে রয়েছে আমের টক, মানে খুব মিষ্টিও না খুব টকও না, এরকম একটা ব্যাপার। এই রয়েছে আজকের আয়োজন। কেমন লাগলো আপনাদের? অবশ্যই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন।